নমস্কার বন্ধুরা, ইউটিউবার পল্লব আপনাদের জানাচ্ছে কলকাতাতে ব্রেথ ওয়েট অ্যান্ড কোং লিমিটেড মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্রাজুয়েট, ডিপ্লোমা পাশে বিভিন্ন পদে লোক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এরকম নিয়মিত বিভিন্ন সরকারি ও বেসরকারি চাকরির আপডেট ও বিভিন্ন কোর্সে ভর্তির নোটিফিকেশন সবার আগে পেতে এখনও পর্যন্ত যে সমস্ত ভিউয়ার্সরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করতে ভুলবেন না। ভিডিওটি দেখে ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। ব্রেথ ওয়েট অ্যান্ড কোং লিমিটেড, 5 হাইট রোড, কলকাতা 7,43,000। এটি মিনিস্ট্রি অফ রেলওয়েসের আন্ডারটেকিং। এবার দেখে নেই কোন কোন পদে লোক নিয়োগ করা হবে। প্রথমত ফার্মাসিস্ট, স্টাফ গ্রেড এ, শূন্যপদ রয়েছে 2টি। শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা ইন ফার্মেসি, অর্থাৎ ফার্মেসিতে ডিপ্লোমা কোর্স পাশ হয়ে থাকতে হবে। বয়স চাওয়া হয়েছে 30 বছরের মধ্যে। বয়স হিসাব করবেন 31/1/2022 অনুসারে। এরপর দ্বিতীয়ত ডিসপেন্সারি অ্যাসিস্ট্যান্ট, স্টাফ গ্রেড এ, এই পদের জন্য শূন্যপদ রয়েছে 1টি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস, সেই সাথে ফার্স্ট এইড ট্রেনিং জানতে হবে। বয়স চাওয়া হয়েছে 30 বছরের মধ্যে। এক্ষেত্রেও বয়স হিসাব করবেন 31/1/2022 অনুসারে। এরপর জুনিয়র অফিস অ্যাসিস্ট্যান্ট, স্টাফ গ্রেড এ, এই পদের জন্য শূন্যপদ রয়েছে 8টি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস, বয়স 30 বছরের মধ্যে। এরপর শপ ফ্লোর অ্যাসিস্ট্যান্ট প্রোডাকশান, স্টাফ গ্রেড এ, শূন্যপদ রয়েছে 2টি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস, বয়স চাওয়া হয়েছে 30 বছরের মধ্যে। এরপর সিরিয়াল নম্বর 5 সুপারভাইজার কমার্শিয়াল এনইউএস, S4 গ্রেড, শূন্যপদ 2টি। শিক্ষাগত যোগ্যতা গ্রাজুয়েট, বয়স চাওয়া হয়েছে 45 বছরের মধ্যে। এরপর 6 নম্বর সুপারভাইজার পারচেস এনইউএস, S4 গ্রেড, শূন্যপদ 1টি। শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং, অর্থাৎ ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা কোর্স পাশ হয়ে থাকতে হবে। বয়স চাওয়া হয়েছে 45 বছরের মধ্যে। এবার মাসিক মাইনে স্টাফ গ্রেড এ, এই পদের জন্য মিনিমাম স্যালারি বেসিক এবং ডিএ ধরে 27,348 টাকা। এনইউএস S4 গ্রেড, মিনিমাম স্যালারি এখানে দেওয়া হবে বেসিক যোগ ডিএ 36,888 টাকা। SC, ST, OBC এবং প্রতিবন্ধীরা সরকারি নিয়ম অনুযায়ী যথারীতি বয়সের ছাড় পাবেন। আবারও বলছি, বয়স হিসাব করবেন 31/1/2022 অনুসারে। আগ্রহী প্রার্থীরা আবেদন করবেন রিজিউম, ছবি, বিভিন্ন শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, অভিজ্ঞতার প্রমাণপত্রের সপত্তয়িত নকল দিয়ে। যে খামের মধ্যে করে আবেদনপত্র পাঠাবেন সেই খামের উপর অবশ্যই যে পদের জন্য আবেদন করছেন সেই পদের নামটি উল্লেখ করবেন। আবেদনপত্র পাঠাবেন যে ঠিকানায়, সেটি হলো জেনারেল ম্যানেজার HR AS ব্রেথ ওয়েট অ্যান্ড কোং লিমিটেড, 5 হাইট রোড, কলকাতা 7,43,000। কোনো আবেদনপত্র ইমেলে গ্রহণ করা হবে না। আবেদন করার শেষ তারিখ 19 ফেব্রুয়ারি 2022। আজ এই পর্যন্ত। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই নিয়োগ সংক্রান্ত বিষয়ে কোনো প্রশ্ন থাকলে ইউটিউবার পল্লব চ্যানেলের কমেন্ট বক্সে জানাতে পারেন। ভালো থাকবেন।